যারা নাকি আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, পিওর একটা কোস্টিকাম পেশেন্ট আমি দেখাচ্ছি। এমডি মুরাদ। বয়স কত আপনার? 28। অভিযোগটা কি? অভিযোগ হলো ক্রনিক কাপ, অ্যালার্জিক রাইনাইটিস, ইউরিনেশন ফ্রিকোয়েন্ট। 3টে অভিযোগ, সাথে অ্যানাল ফিশারও আছে, যেটা আমি লিখি নাই, পরে বলেছে তাই। আচ্ছা, তো আমাদের কথা কি, আমরা জানি যে ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ। রোগ নয়, রোগীকে চিকিৎসা হবে। এই যে কাফ অধ্যায়, এই যে রুব্রিক ওয়েকিং ফ্রম দ্য কাফ, কাশিতে কাশিতে রোগী ঘুম থেকে জেগে যায়। এই যে সিমটম, এই যে রুব্রিকটা, সাব রুব্রিক আমি লিখেছি। কত পৃষ্ঠা? 780। যারা আমার চ্যানেলটাই শেখার চেষ্টা করেন, তারা এই প্রেসক্রিপশনটাতে অনেক ভালো উপকৃত হবেন, রোগ ধরতে পারবেন। আর কিভাবে রোগীকে অ্যানালাইসিস করে রোগ হাজার হাজার মেডিসিন থেকে, হাজার হাজার লক্ষণ থেকে বের করে নিয়ে আসা যায়, হাজার নয়, ধরেন শত শত মেডিসিন থেকে কিভাবে মেডিসিন সিলেক্ট করা হয়, সেটা একটা প্রক্রিয়া দেখাচ্ছি আমি কিন্তু জুনিয়র টুনিয়র বলি না, সবাই আমাদের ডাক্তার, সবাই আমাদের বন্ধু। জুনিয়র সিনিয়র বলার কোনো প্রয়োজন মনে আমি করি না। তাহলে এসিআর চিলি, উনি একটু শীতকাল, শীত, শরীরে শীত বেশি না? শীত বেশি। টাং জিভে দেখা শুকনো, প্রায় শুকনো, যেটা দেখা যায় ক্যামেরার কারণে একটু ভিজে যাবে না। অ্যাভারশন টু সুইট, মিষ্টি খেতে ভালোবাসে না। ঠিক ঠিক। নাইট অ্যাগ্রাভেশন, রাত্রেবেলা রোগ বাড়ে। কথা ঠিক। ওয়েকিং ফ্রম দ্য কাফ, মানে কাশতে কাশতে ঘুম ভেঙে যায়, ঘুম থেকে জেগে ওঠে। কথা ঠিক। এমএল বাই কোল্ড ওয়াটার, একটা বিরল একটা সিমটম, যে ঠান্ডা পানি খেলে কাফটা একটু কমে যায়। কথা ঠিক। বন্ধুরা, এই লক্ষণটা আপনারা সচরাচর পাবেন না। হাজার হাজার রোগী থেকে এই লক্ষণটা পাওয়া সম্ভব নয়। কিন্তু আমি নিজেও আমার এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথি 4 থেকে 5 বছর, 3 থেকে 4 বছরের মধ্যে ফার্স্ট পেয়েছি যে ঠান্ডা পানি খেলে কাশিটা একটু কম লাগে। যা পাই সবগুলো হলো গরম পানি খেলে কাশিটা কমে, কিন্তু এই রোগীটা হলো সম্পূর্ণ বিপরীত। আর বিপরীত মেডিসিন তাকে আজকে প্রেসক্রাইব করব। দেন ইউরিনেশন ফ্রিকোয়েন্ট 7 or 8 times at night. He does not control the pressure or pressure of urination, যে প্রস্রাবের যে একটা প্রেশার বেগ আর্জেন্ট যেটা, ওই জিনিসটা উনি মানে কন্ট্রোল করতে পারে না। এই যে একটা লক্ষণ, এই লক্ষণগুলোর উপরে কস্টিকাম ছাড়া আর কিছুই ভাবার নেই। দেন মাইন্ড সিমটম, হোপলেস, হতাশ হয়ে পড়ছে। সো অল সিমটোমোলজি আর কভার্ড বাই কস্টিকাম। আঁচিল নেই, আঁচিল আছে শরীরে কোথাও? আঁচিল নেই, আঁচিলের কথা আমার বাদ, ওটা আমার দরকার নেই। তাহলে বন্ধুরা, যেগুলো চুম্বকাংশ, মেইন যে লক্ষণগুলো আমি পেলাম, তার ভিত্তিতেই কিন্তু কস্টিকাম প্রয়োগ করছি। ফলো আপ কেস আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনি তো এলোপ্যাথিক হোমিওপ্যাথি খাইছেন না? বহুত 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 বহুত। দেখা যাক আমার চিকিৎসায় ওনার উপকার কি হয় না হয়। আমি তো প্যালিয়েটিভ ট্রিটমেন্ট করি না, কিন্তু যে উপশম, সামান্য একটু উপশম থাকবে তারপরে আবার হবে, এই ধরনের করি না। পার্মানেন্ট ট্রিটমেন্ট করার চেষ্টা করছি। দেখা যাক।